ছুটির দিন ছাড়া বাজার করার সময় হয় না। এই তাড়াতাড়ি উঠো, দেরি হয়ে যাচ্ছে। ব্রেকফাস্ট রেডি, তাড়াতাড়ি আসো। এত সকালে এত কিছু? রান্না তো রাতেই করে রেখেছি। তাহলে খেতে তো একদমই ফ্রেশ। আরে ওয়ালটন ফ্রিজার আছে না, মাছ কিংবা মাংস সবকিছুই থাকে একদম ফ্রেশ, কারণ আমার আছে ওয়ালটন ফ্রিজার। এই চলো, অফিসের জন্য দেরি হয়ে যাচ্ছে তো। ব্যস্ত জীবনের একমাত্র সঙ্গী ওয়ালটন ফ্রিজার।